হাজারটা সিগারেট ফুরায়া নিজেরে জ্বালাইছি, হাত কাইটা তোমার নামও লিখছিলাম। বাচ্চা মাইনষের লাহান গড়ায়া গড়ায়া আমি কান্না করছি। কি করি নাই আমি তোমার লাইগা? তোমার লাইগা আমি সংসার ছাড়লাম, দেশ ছাড়লাম, ঘর বাড়ি সব সাইরা প্রবাসী হইলাম। এই প্রবাসে আসার আগেও গলা কাটা মুরগির লাহান ছটফট কইরা তোমার লগে একটা মিনিট দেখা করার চেষ্টা করছি। আইসা আমার কইবা, মানুষ মন থেকে খুঁজা কত অসম্ভব জিনিস নিজের কইরা পায়া যায়, অথচ আমি ছটফট কইরা তোমারে একটাবার নয়ন জোড়ায়া দেখবার পারলাম না। সৃষ্টিকর্তা তো সবার মনের আহাজারি হলে